আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের ওয়ালটন এক্সক্লুসিভে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা খুব চমকপ্রদ ওয়ালটনের প্রোডাক্ট দেখাবো। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে ডিপ ফ্রিজের কালেকশন থাকবে। এছাড়া কিন্তু আপনাদের ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের কিন্তু সিরামিক আইটেম কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আজকে কিন্তু খুব লাক্সারি কিছু আমরা ওয়াশিং মেশিনের কালেকশন দেখাবো। তো আপনারা যারা কেনাকাটা করতে চান ফ্রেন্ডস, আশা করি কিন্তু আসন্ন রমজানে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকবে। আর বিশেষ করে এই ধোয়া টোয়ার কাজগুলো কিন্তু বিশেষ করে রোজা রেখে খুব ঝামেলাই হয়। তো আমাদের আপুরা যারা আপনারা বিশেষ করে ধর্মীয় কাজগুলো সুন্দরভাবে করতে চান বা সময়টাকে কাজে লাগাতে চান, তো তারা কিন্তু আপনার এই ধরনের যে ওয়াশিং মেশিনগুলো আছে এগুলো নিয়ে কিন্তু আপনারা আপনাদের ঘরকে সাজাতে পারেন, প্লাস আপনাদের এই রোজাতে কাজগুলো কিন্তু খুব সহজে করতে পারবে। তো ওয়ালটন খুব ধামাকা একটা অফার দিবে আজকে, আশা করি। তো যারা ওয়াশিং মেশিন কিনতে চান তো তারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো শুরুতেই ভাইয়াদের যে অ্যাড্রেসটা থাকবে তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেশের যে কোনো প্রান্ত থেকে, এছাড়াও অনেক প্রবাসী আছেন যারা নাকি দেশের বাবা মার জন্য, যেমন দেশে বাবা মা আছে তাদের জন্য কিনতে চান, তো আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে এই কালেকশনগুলো কিন্তু আশা করি সংগ্রহ করতে পারবেন। এই নাম্বারটাতে ইমো থাকবে, তো ইমোতে কন্ট্যাক্ট করে কিন্তু বিভিন্ন ধরনের যে ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আমরা ওয়ালটন এক্সক্লুসিভে যে নাম্বারগুলো আছে তো নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে আজকে ভাইয়া থাকবেন, ভাইয়াকে কিন্তু আমরা দেখিয়ে দেবো। এই ভাইয়াকে কিন্তু আপনারা পেয়ে যাবেন আশা করি। তো ওনারাই নিজেরাই কিন্তু এটা ডিস্ট্রিবিউটার, তো সবসময় মানে ওনারা চেষ্টা করে যেন বিভিন্ন জায়গায় যে প্রাইসটা দিচ্ছে তার চেয়ে অনেক অনেক কমে দেয়, কিন্তু যেহেতু ওনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা, সো খুব কমে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই, আমরা একটু ওয়াশিং মেশিন গুলো সম্পর্কে আপনাদের কাছ থেকে জানতে চাই। অনেকে তো কম বাজেটে খুঁজে, বর্তমানে অনলাইনে কিন্তু খুব ছড়াছড়ি 3000 টাকায় 4000 টাকা ওয়াশিং মেশিন। আসলে এটা ধোকাবাজি, আপনারা কিন্তু এই ধোকার মধ্যে পড়বেন না। অনেকে বলে লিখে দিচ্ছে খুব বড় বড় টাইটেল দিয়ে, মানে জাহাজের ওয়াশিং মেশিন। তো আসলে জাহাজের ওয়াশিং মেশিনের মধ্যে কি আছে, এটা ডায়মন্ড আছে না মণিমুক্ত আছে, যারা কিনছে তারা বুঝতে পারবে। সো ফ্রেন্ডস, আপনারা টাকাটা জলে না ফেলে, জাহাজের জিনিস জাহাজে ফেলে দেন, জলে ফেলে দেন, আপনারা আসলে একটা প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট কিনতে হলে ভালো একটা জায়গায় চলে আসবে। অবশ্যই। তো ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? ওকে, তো হ্যাঁ ভালো আছি। তো আমরা আপনার কাছ থেকে একটু ওয়ালটনের এই ওয়াশিং মেশিনগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। অবশ্যই। এটা হচ্ছে আমাদের 6 কেজির একটা ওয়াশিং মেশিন। হ্যাঁ, এটা উপরে গ্লাস ডোর করা আছে। এটা হচ্ছে পুরোটা ফাইবার বডি। হ্যাঁ, এটা আমরা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, খুব চমৎকার একটা ডিজাইনের মডেলের। সো আপনারা যারা নিতে চান নিতে পারবেন। তো ভাইয়া, এই ওয়াশিং মেশিনগুলো সম্পর্কে অনেকেই বলে যে ভাইয়া দাম বেশি এটা সেটা, তো ওয়ালটন মানে সর্বনিম্ন কত বাজেটে দিচ্ছে? ওয়ালটন হচ্ছে আমাদের দেশি পণ্য হিসাবে মানে বাজেটের মধ্যে দিতে চাচ্ছে আমাদেরকে। হ্যাঁ, অন্য যেই প্রোডাক্টসগুলো আছে বাহিরের, হ্যাঁ হয়তো দেখা যায় যে ওই জিনিসগুলো ইউজ করা যায় না। হ্যাঁ, 1 মাস বেশি গেলে 2 মাস ইউজ করা যায়, কিন্তু আমাদের ওয়ালটন প্রত্যেকটা, হ্যাঁ এখানে যতগুলো ওয়াশিং মেশিন আছে প্রত্যেকটাতে 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে এগুলোতে। আচ্ছা, 5 বছর ওয়ারেন্টি? 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে এগুলোতে। আপনার যদি কখনো কোনো কিছু সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে বাসায় গিয়ে এটা সলভ করে দিবে ওয়ালটন। রাইট। তো এটা হচ্ছে টপ লোডিং থাকবে। তো এটার অপশনগুলো কোথায় আছে ভাই? এটার অপশনটা হচ্ছে এটা কভার করা থাকবে। ওকে, খুবই সুন্দর। ওকে, চাইলে এটা দেখতে পারেন আপনারা। তো এই 6 লিটারের এটা প্রাইস কেমন পড়বে আপনাদের? এটা হচ্ছে এমআরপি হচ্ছে 9450 টাকা। এখান থেকে আমাদের ডিসকাউন্ট হবে 10% দিতে হবে, মোটামুটি 8500 টাকা হলে। হ্যাঁ, 8500 এর মধ্যে হয়ে যাবে আশা করি। তো এটার মনে হয় 2টা কালার থাকবে। এটার মধ্যে 2টা কালার হবে, একটা কালার একটা কালার। হ্যাঁ, খুবই চমৎকার। খুবই চমৎকার। তো পাশাপাশি আমরা এটা দেখবো পার্পলের ভিতরে, এটাও দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর। এটা মনে হচ্ছে 2টা চেম্বার থাকবে। এটা হচ্ছে 2টা। আচ্ছা, এটাতে 2টা হবে। এটা হচ্ছে ড্রাই। আচ্ছা, ড্রাই থাকবে এই পাশে? এই পাশে ড্রাই থাকবে, আর এটা হচ্ছে ওয়াশ। আচ্ছা, এই পাশে ওয়াশ। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, আশা করি কিন্তু নিতে পারেন আপনারা। তো এটা কত লিটার হবে ক্যাপাসিটি? এটা হচ্ছে 8 লিটার। 8 লিটার মানে 2 লিটার বা বেশি আরো। তো এটার এমআরপি কেমন থাকবে? এটার এমআরপি হচ্ছে আমাদের 15450 টাকা, মানে 15450 টাকা। এখান থেকে কিন্তু আপনারা আপ টু 10% ডিসকাউন্ট পাবেন। ওকে, তো আমরা এটা দেখবো। এটাও খুব সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। ওয়াও, এটা তো গ্লাস ডোর, প্রত্যেকটাতে গ্লাস ডোর। হ্যাঁ, এটা হচ্ছে 9 কেজি। আচ্ছা, এটা থাকবে 9 কেজি। এটা আরো বড় কিন্তু এটা। ওকে, এটার অপশনগুলো কোথায় আছে? এটার অপশনটা হচ্ছে এটা কভার করা থাকবে যেন বাচ্চারা না ধরে বা নষ্ট না হয়। হ্যাঁ, তো এই জন্য কিন্তু এটা কিন্তু একটু হিডেন থাকে। আর এখানে হচ্ছে টপ লোডিং কিন্তু এগুলো। এটা হচ্ছে ড্রাই, আর এক পাশে ড্রাই থাকবে আর এক পাশে ওয়াশ থাকবে। এটা হচ্ছে পুরোটা এসএস বডি ভিতরে। পুরোটাই এসএস বডি, কিন্তু পুরোটাই এসএস বডি। তো এটা হচ্ছে 9 লিটারের থাকবে। তো এটা প্রাইস কেমন পড়বে? এটা হচ্ছে 16450 টাকা। 16000। তো খুব একটা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন আশা করি।
তো ভাইয়া আমরা এখন এটা একটু জানি এটা হচ্ছে অটো। আচ্ছা, এটা অটো থাকবে? অটো, এটা ফুল অটো। আপনার এখানে অটোমেটিক। এটার ডোরটা হচ্ছে হাইড্রোলিক ডোর। হ্যাঁ, আপনি এভাবে ছেড়ে দিবেন, পুরোটা হাইড্রোলিক ডোর, হাইড্রোলিক সেন্সর করা আছে। ওকে, তো এটা কত লিটারে থাকবে? এটা হচ্ছে 6 কেজি। 6 কেজির মধ্যে। এটা প্রাইস কেমন হবে? এটা হচ্ছে 26,450 টাকা। 26,450। ওকে, নেক্সট। নেক্সট হচ্ছে এটা 7 কেজি। আচ্ছা, এটা প্রাইস কেমন হবে? এটা হচ্ছে 28,650 টাকা। 28,650 টাকা। আমরা প্রাইসগুলো কিন্তু মোটামুটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেন আপনারা একটু ধারণা নিয়ে আসতে পারেন যে কেমন বাজেট হলে আপনারা নিতে পারবেন। ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে? এটা হচ্ছে 8 কেজি। এটা হচ্ছে 29,950 টাকা। ওকে, 29,950। জি, এটাও 8 কেজি। এটা হচ্ছে 30,550 টাকা। 30,550 টাকা। আর কি আছে ভাইয়া? আমাদের ফ্রন্ট লোড আছে। তো ফ্রন্ট লোডিং যে ডোরগুলো আছে সেগুলো দেখতে পারেন আপনারা এখানে। ওয়াও, এটা তো এক্সট্রা অর্ডিনারি কিন্তু একটা লুক। তো চাইলে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। তবে হোয়াইটের সম্পর্কে একটু জানি আমরা। জি, ফ্রন্ট লোডিং কিন্তু এটা। হ্যাঁ, এটা পুরোটা ফ্রন্ট লোডিং। ওকে, খুব চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটা কত লিটারে থাকবে? এটা হচ্ছে আপনার তো হোয়াইট যেটা দেখতে পাচ্ছেন এটা 6 কেজির ভিতরে থাকবে কিন্তু। আর এটা সামনে দিয়ে কিন্তু ফ্রন্ট লোডিং বলে, এটা ডোরটা থাকবে সামনের দিকে। তো ভাই এগুলো এমআরপি কেমন হয়? এটা হচ্ছে 32,950 টাকা। হ্যাঁ, আর এটাতে ফ্রন্ট লোডিংয়ের মধ্যে আপনি 16টা অপশনে কাজ করতে পারেন। 16টা অপশন দিয়ে আপনি কাপড়টাকে ওয়াশ করা যাবে। জি, আপনার এখানে কটন থাকে বা আপনার বিভিন্ন কাপড় চোপড়, মানে ফ্যাব্রিকের ভেরিয়েশনের উপর আপনারা এখানে হিট বা টেম্পারেচারটা দিয়ে কিন্তু আপনারা সেট করে করতে পারবেন কিন্তু ওয়াশ। তো এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া? এটা 32,950 টাকা। 32,950 টাকা। তো এটা হচ্ছে ফ্রন্ট লোডিং কিন্তু। এটা কি কাচের থাকবে সামনের মুখটা? এটা হচ্ছে পুরোটা সাবমেরিন গ্লাস। আচ্ছা, সাবমেরিন গ্লাস। কখনো এটা দিয়ে পানি আউট হবে না। আচ্ছা, ওকে, পুরোটা সাবমেরিন। পাশাপাশি আমরা এটা দেখব গোল্ডেন কালারের মধ্যে। গোল্ডেন কালার, হ্যাঁ। এটা কত কেজি থাকবে? এটা হচ্ছে আপনার 9 কেজি। এটা থাকবে 9 কেজি। এটার এমআরপিটা কেমন হয়? এটা হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকা। তো রাফ এন্ড টাফ কিন্তু কমার্শিয়াল ইউজের জন্য আপনারা এটা নিতে পারেন। আপনি ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে এটাতে, প্লাস হচ্ছে 12 বছরের মোটর ওয়ারেন্টি আছে এটা। ওকে, তো অনেকে আছেন আপনারা এটা বাসাবাড়িতে ইউজ করতে পারবেন। এছাড়া কমার্শিয়াল অনেকে আছে যে গার্মেন্টস বিজনেস করে থাকবেন, যে ওয়াশের কাপড়গুলো ইমার্জেন্সি শিপমেন্ট, তো সেক্ষেত্রে ওয়াশের ফ্যাক্টরি বন্ধ। জি জি। তো 10 পিস 15 পিস 20 পিস আপনাদের ওয়াশ করা দরকার। তো সেক্ষেত্রে কী করা যাবে? উপায় নেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা এই ধরনের বিজনেসগুলো করে থাকেন, তো খুব দ্রুত শিপমেন্টের জন্য, আর্জেন্ট শিপমেন্টের জন্য কিন্তু চাইলে আপনারা এই ধরনের কমার্শিয়াল ইউজের জন্য কিন্তু আপনারা এই ধরনের ওয়াশিং মেশিনগুলো কিন্তু ইউজ করতে পারবেন আশা করি। তো ভাই এটা প্রাইসটা কেমন হয় আপনাদের? এটা হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকা। ওকে, তো ভাই আমরা আরেকটু কোশ্চেন করি। ওয়াশিং মেশিনগুলোতে হচ্ছে সবগুলো ওয়াশিং মেশিন ইনস্টলমেন্ট ফ্রি। হ্যাঁ, 1 বছর পর্যন্ত। আপনি যদি মনে করেন আমাদের থেকে আজকে একটা ওয়াশিং মেশিন ক্রয় করে নিয়েছেন বাসায়, তো দেখা গেছে 2 মাস পরে আপনি বাসা চেঞ্জ করে ফেলতেছেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ওয়াশিং মেশিনটা আবার আপনার ফিটিং করতে হবে। সেক্ষেত্রে কোম্পানি কিন্তু আপনাকে 1 বছর পর্যন্ত ফ্রি ইনস্টলমেন্ট দিচ্ছে। আচ্ছা, এটা শুধু ওয়ালটন দিচ্ছে এটা। আচ্ছা ভাইয়া, তো আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, যে জানতে চাই আমাদের অডিয়েন্স বা দর্শকদের জন্য। তো শোরুমগুলোতে তো দেখা যাচ্ছে যে ভাই আপনার এই মেশিনগুলো দেখা যাচ্ছে 50,000 টাকা দাম। তো আমার কাছে বর্তমানে 50,000 টাকা নাই, কিন্তু আমার জিনিসটা নিতে ইচ্ছা করছে। আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে এরকম কোনো কি সুযোগ আছে, যেমন আমি 20,000 টাকা দিলাম বা 25,000 টাকা দিলাম, তো আমি ওয়াশিং মেশিনটা নিতে পারবো, এরকম কোনো অপশন আছে কিনা? না, আমাদের এই অপশনটা আপাতত নেই। আচ্ছা, এরকম অপশনটা নেই। তো আসলে পরবর্তীতে আমাদের হবে, এটা পেন্ডিংয়ে আছে আর কি। আচ্ছা, পেন্ডিংয়ে আছে, আশা করি দ্রুত হয়ে যাবে। তো আপনারা যারা বিশেষ করে নারায়ণগঞ্জের যারা আছেন, অনেকেই আছেন যে আপনারা এই ধরনের ওয়ালটনের অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছেন, তো তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে মাদারীনগর চিটাগাং রোড 10 তলা, শাহ আলম ভবনের নিচতলা। আচ্ছা, তো হাইওয়ে রোড যেটা আছে সেটা মানে মাদারীনগর যে বড় মাদ্রাসাটা আছে, বড় মাদ্রাসার অপর পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের শোরুমটা। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।